কিভাবে করতেছি। জাস্ট অপোজিট সাইডে পুল করতে হবে এবং যাদের আমার মতো সেনসিটিভ স্কিন তাদের যেটা হবে একটু রেড হয়ে যেতে পারে স্কিনটা, মনে হতে পারে যে দাগ হয়েছে বা রক্ত জমাট বেঁধে গেছে এরকম কিছু, বাট ব্যাপারটা ওরকম না। আমি ক্লিন করার পর দেখাবো কতগুলা গাঙ্ক বের হয়েছে পোর্স থেকে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর সবার? আজকে একটা নতুন জিনিস দেখাবো, অবশ্যই সেটা স্কিন কেয়ারের। আজকের ভিডিওটা স্কিন কেয়ারের, সো যাদের স্কিন কেয়ার করতে ভালো লাগে এবং স্কিন কেয়ার ব্যাপারে জানতে ভালো লাগে, স্কিন কেয়ার কিন্তু ছেলে মেয়ে সবার জন্যই, সো তারা আজকের ভিডিওটা দেখতে পারেন। আর এটা হচ্ছে একটা ডিভাইস যেটা দিয়ে আমি ফেসের স্কিনটাকে ভ্যাকিউম করি। আমরা যেরকম কার্পেট ভ্যাকিউম করলে কার্পেট ক্লিন হয়, ফেসের যেই ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস আর পোর্সের ভিতরে যে ক্লোকগুলো থাকে, এই ভ্যাকিউম দিয়ে সেটা ক্লিন হয়। তো আমি এটা কিভাবে করি সেটা দেখাবো। আর হচ্ছে এই ডিভাইসটাতে কি কি আছে, কিভাবে কি করতে হবে, যারা এখনো ব্যবহার করেন নাই বা দেখেছেন বা কিভাবে ব্যবহার করতে হবে জানেন না বা একটু কনফিউজ আছেন করবেন কি করবেন না ব্যবহার, তাদের জন্য আজকের ভিডিও। আমি বলে নিই, আমি হচ্ছে এটা কিনেছি অ্যামাজন থেকে। আমি ডেসক্রিপশনে ওটা লিঙ্ক দিয়ে দেব, বা আপনারা এটা দেখলেই, নামটা দেখলেই হবে, BR410। এটা অ্যামাজন থেকে কিনেছি, আমি ব্যবহারও করেছি। ব্যবহার না করে আমি কোনো রিভিউ দেই না, আমার কাছে মনে হয় না দ্যাটস অ্যাপ্রোপ্রিয়েট। আর ব্যবহার না করে রিভিউ দেয় কীভাবে? সো আমি বক্সটা খুলতেছি, ব্যবহার করে আমার কাছে ভালো লেগেছে বিধায় আমি এটা আপনাদের কাছে শেয়ার করতেছি। এটা হচ্ছে মেশিনটা যেটা দিয়ে ভ্যাকুয়াম করব। আর এটা হচ্ছে, এটার সাথে একটা চার্জার কেবল আসে, আমি সেটা সরিয়ে রাখছি। এটার সাথে ভ্যাকুয়ামের নজলগুলো আসে, এক একটা নজল এক এক কাজে লাগে। সো মূলত সবগুলাই ভ্যাকুয়াম করে। আর এটা হচ্ছে ডেড স্কিন দূর করার জন্য। তো আমি এখন শুরু করে দিই এবং আপনাদের সাথে শেয়ার করি আমি কীভাবে এটা করি। এটার সাথে আসে হচ্ছে একটা কেবল, সো এটা দিয়ে চার্জ করা যায়। আমার এখন চার্জ করা লাগবে না, অলরেডি চার্জ আছে। আর আমি এই নজলটা ইউজ করি, যে কোনো নজল ইউজ করা যাবে এখান থেকে। আর এই দুটো একটু ডিফারেন্ট, বাট এইটা আমার বেশি কাজে লাগবে, আমি সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো আমি প্রথমে যেটা করতে হবে, ফেসটাকে আমি মিনিট 2-এর মতো এভাবে স্টিম করে নেব, তাতে হচ্ছে পোর্সগুলো ওপেন হবে। ফেসটা যদি স্টিম না করে নিই, পোর্স ওপেন হবে না, পোর্সগুলো ভালোভাবে ক্লিন হবে না। স্পেশালি কিন্তু আমাদের টি জোন এরিয়াটাতে পোর্স খুব বেশি, মানে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস মানে খুব বেশি হয়, আর হচ্ছে পোর্সগুলো বেশি ক্লোজ হয়। সো আই মেকিং শিওর দ্যাট ভালোভাবে পোর্সগুলো ওপেন হচ্ছে। অ্যান্ড দেন আমি অলরেডি ফেস ওয়াশ করে নিয়েছি ক্লিনজার দিয়ে, এখন জাস্ট ভ্যাকিউম করব। তো আমি এই নজলটা নিয়েছি, তো এটা দিয়ে ডেড স্কিন এবং হচ্ছে পোর্সগুলো ক্লিন হয়ে আসবে একই সাথে। সো আমি খুব বেশি দিব না, জাস্ট টার্ন অন করবো, 1ই রাখবো, 2 আর 3-তে যাবো না। অ্যান্ড আই এম শেয়ারিং দ্যাট হাউ আই এম ডুইং ইট, কীভাবে করতেছি। জাস্ট অপোজিট সাইডে পুল করতে হবে এবং যাদের আমার মতো সেনসিটিভ স্কিন তাদের যেটা হবে একটু রেড হয়ে যেতে পারে স্কিনটা, মনে হতে পারে যে দাগ হয়েছে বা রক্ত জমাট বেঁধে গেছে এরকম কিছু, বাট ব্যাপারটা ওরকম না। আমি ক্লিন করার পর দেখাবো কতগুলা গাঙ্ক বের হয়েছে পোর্স থেকে। আর দেখাই যে এই নজলটার কারণে, এটা কিন্তু রেগুলার নজল থেকে একটু ডিফারেন্ট, ডেড স্কিনগুলো চলে আসবে এই নজলটার কারণে। মাইক্রোডার্মাব্রেশন ফেসিয়াল যারা করছেন তারা জানেন এটার ব্যাপারে। এটা কিন্তু ওয়ান অফ দ্য পার্ট অফ মাইক্রোডার্মাব্রেশন ফেসিয়াল। সো যেখানে যেখানে আমার পোর্সগুলো আছে, আমার স্টিমারটা কিন্তু অনই, স্টিমারটা অন, যেখানে যেখানে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস, তারপরে পোর্স বেশি আছে, এটা রেগুলার ব্যবহার করার মাধ্যমে যেটা হবে, আমার নোজ পিনটা খুলে নিই, দেখা যাবে এটা ফাট করে পড়ে গেছে। আমার এরকম কীর্তি হয়েছে এর আগে, আমার ডায়মন্ডের নোজ পিন হারায় গেছে, পড়ে গেলে আর পাবো না। লাইক ফেসটা এখন রেড হয়ে যাচ্ছে, বাট এরপরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এটা
থাকবে না বেশিক্ষণ, একটু পরেই চলে যায় ময়শ্চারাইজ দিলে। সো যেখানে যেখানে আমার ডেড স্কিনগুলো বেশি সেখানে আমি এই নজলটা দিয়ে খুব বেশি করতেছি, স্কিনটাকে একদম সাক করে ফেলতেছে ভ্যাকুয়ামের মতো আর কি, and it helping. এটা খুবই উপকারী একটা জিনিস, খুবই উপকারী। যারা এখনো ব্যবহার করেন না বা ব্যবহার করতে ভয় পান তারা এটা ব্যবহার করতে পারেন। I still have my steamer on, but still আমি কিভাবে দেখাবো ডেড স্কিনগুলো আমি দেখাচ্ছি কত কাছে থেকে দেখানো যায় কিনা। এই যে দেখেন, এই যে ময়লাগুলো, এটার ভিতরে কিন্তু একটা ফিল্টার আছে। ও হ্যাঁ, এরা কিন্তু ফিল্টার এক্সট্রা দিয়ে দেয়, আর বাকি এক্সট্রা ফিল্টার আপনারা কিনতে পারবেন। ইগনোর মাই স্কিন, কজ আমার স্কিন এখন রেড হয়ে গেছে। আর এই যে ডেড স্কিনগুলো কিন্তু এটা দিয়ে বের হয়ে আসছে, দেখা যাচ্ছে কিনা ক্যামেরায় খুব ভালো করে আমি জানি না। এনাফ ডেড স্কিন এখানে দেখা যাচ্ছে। তো আমি এটা পরে ক্লিন করব, এগুলো অবশ্যই ক্লিন করতে হবে। আর এখন যেটা করব সেটা হচ্ছে আরেকটা নজল নেব, এরকম রেগুলার নজল, এটা দিয়ে ব্ল্যাক হেডসগুলো ক্লিন করব। সো হিয়ার ইউ গো। বন্ধ করে দিই, তারপর দেখাই যে এই যে দেখা যাচ্ছে কি, মানে ইট লুকস সো আগলি বাট ইট ইজ। অ্যান্ড লুক, আমার স্কিন একদম সাথে সাথে রেড হয়ে গেছে, বাট এই রেডনেসটা থাকবে না। লুক এট দ্য গাঙ্ক, জাস্ট অল্প একটু ভ্যাকুয়াম করছি, লুক এট দ্য গাঙ্ক। সো এটা অনেক হেল্পফুল, যারা যারা এটা কিনতে চান কিনতে পারেন। পুরো ফেসটা ক্লিন করে অ্যান্ড দেন দেখাচ্ছি কতখানি জমছে। আমি এখনই ক্লিন করবো না এটা। সো ফাইনালি আই ক্লিন মাই অল পোর্স, আর ফেসের যতগুলো পোর্স আছে আর যতগুলো ব্ল্যাক হেডস অ্যান্ড হোয়াইট হেডস আছে, এখন মানে আমার স্কিন আমার নিজের কাছে খুব স্মুথ লাগতেছে। যেহেতু আমি 3-4 দিন একদম ভালোভাবে স্ক্রাবিং করে ফেস ক্লিন করা হয় নাই, একটু সিক ছিলাম, হেডেক ছিল, একটু আলসামি করছি, সো এই কারণে একটু বেশিই জমে গেছে। আর স্টিল আমি দেখাই খুলে, ইট লুক সো আগলি, বাট এটা আমাকে দেখাতে হবে যে দেখেন হোয়াইট হেডস বলেন, ব্ল্যাক হেডস বলেন, সব বের হয়ে আসবে খুব সুন্দরভাবে। আর স্কিনের যে রেডনেসটা, এটা সবার একরকম হয় না, যাদের সেন্সিটিভ স্কিন তাদের আমার মতো হবে, আর হচ্ছে এটাও চলে যাবে, বাট মেক শিওর করতে হবে এগুলো সবসময় ক্লিন করে রাখতে হবে। তো আমি এই প্রোডাক্টটা নিয়ে অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে এটা নিয়ে একটা ভিডিও করব, প্রোডাক্টের ভিডিও করব। প্রোডাক্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি অ্যামাজন থেকে কিনেছি। এই টাইপের প্রোডাক্ট অ্যাভেলেবেল সব জায়গায় অনলাইনে, এখন বাংলাদেশেও অ্যাভেলেবেল, কজ চাইনিজ ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট আসে বাংলাদেশে, অ্যান্ড ইটস রিয়েলি গুড। সো আপনারা যারা যারা এই ধরনের প্রোডাক্ট পাবেন যেগুলো চার্জার সহ আসে সেগুলো কিনবেন, ব্যাটারিওয়ালাগুলো বেশি দিন টিকে না, নষ্ট হয়ে যায়। সো আই প্রেফার টু ইউজ দিস কাইন্ড অফ প্রোডাক্ট যেগুলো চার্জে করা যায় আর কি। সো এটার সাথে একটা চার্জার তো দিয়েই দিছে, চার্জ করে রাখা যাবে। অ্যান্ড এটা হচ্ছে সপ্তাহে 1-2 বার এক্সফোলিয়েট করলে আই থিঙ্ক বেটার, ইট গিভ আ স্মুথ স্কিন। আর পোর্সগুলো রেগুলার করতে থাকলে দেখা যাবে, রেগুলার ক্লিন করতে থাকলে পোর্সগুলো একেবারে শিঙ্ক হয়ে যাবে। পোর্স একেবারে চলে যায় না কখনোই, এটা তো থাকবেই স্কিনে, বাট শিঙ্ক হয়ে যাবে। সো এখন আমি যেটা করব, জাস্ট ভালো করে ফেসটা আরেকটু ধুয়ে ময়শ্চারাইজার দিব। এখানে আর কোনো ধরনের চর্চা করা যাবে না, যা করার হয়ে গেছে অলরেডি। আফটার ময়শ্চারাইজ আমার স্কিন একদম পারফেক্টলি ক্লিন হয়ে গেছে। আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভ্যাকুয়াম মেশিনটা আপনারা কিনতে পারেন ফেসের জন্য। আল্লাহ হাফেজ।